অলরাইট, সিজন চেঞ্জ হওয়ার সাথে সাথে আমরা কম বেশি প্রত্যেকেই প্রতিনিয়ত সর্দি, কাশি, ঠান্ডা, জ্বর এবং টনসিল বিভিন্ন রকম সমস্যার মধ্যে থেকে আমরা ভুক্তভোগী। তাই আজ আমরা কিছু ব্যায়াম বা যোগা দেখাবো, যার মাধ্যমে কিন্তু আমরা এই সকল সমস্যা থেকে একটু হলেও নিস্তার পেতে পারি। আর লাস্ট ভিডিওতে কিন্তু আমরা দেখিয়েছিলাম বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কোভিডের জন্য আমরা প্রত্যেকেই কম বেশি শ্বাসকষ্টের ভুক্তভোগী। তাই কী করলে, কোন ব্যায়াম করলে আমরা সেই শ্বাসকষ্ট থেকে অনেকটাই দূরে থাকতে পারি, সে সম্পর্কে কিন্তু আমরা লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম। তো তোমরা সেই ভিডিও দেখে কতটা কি ব্যায়াম করলে এবং কোথায় গিয়ে সমস্যা ফেস করলে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাও। তো চলো আর বেশি দেরি না করে ব্যায়াম শুরু করা যাক। শুরু করার আগে আবারও জানিয়ে রাখি, যে কোনো ব্যায়াম বা আসন করার আগে আমাদের অবশ্যই ওয়াকিং, রানিং, স্কিপিং করা খুবই জরুরি। কারণ এগুলো করে যদি আমরা আমাদের বডি ওয়ার্ম না করি, তাহলে আমাদের যে কোনো সময় যে কোনো বডির যে কোনো অংশে আমাদের মাংসপেশির টান পড়তে পারে। তো চলো শুরু করা যাক। আর আজকে কিন্তু আমি টোটাল 7টা আসন করে দেখাবো, যা শুরু করছি আমি শশাঙ্গ আসন দিয়ে। শশাঙ্গ আসন করার জন্য আমাকে প্রথমে বজ্রাসনে বসতে হবে। ঠিক এই পশ্চাতে বসা, পাটাকে ফোল্ড করে, এটাকে বলা হচ্ছে বজ্রাসন। সেই পর্যায়ে আমাদের বডিটা সম্পূর্ণ স্ট্রেট থাকবে, আর আমার এই বডিটাকে পুরো প্রথমে ঝুঁকিয়ে নিতে হবে। আর সেই পর্যায়ে আমাকে হাত দুটো দিয়ে গোড়ালি ধরতে হবে, পায়ের গোড়ালি ধরতে হবে, আর দু পায়ের গোড়ালি পুরো লেগে থাকবে। আমি করে দেখাচ্ছি। শশাঙ্গাসন করার সময় কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে থুতনিটা যেন গলার সাথে লেগে থাকে এবং কপালটা কিন্তু হাঁটুর সাথেই লেগে থাকবে, এবং হাত দিয়ে কিন্তু পায়ের গোড়ালি ধরতে হবে, এবং এর পাশাপাশি অবশ্যই শ্বাস প্রশ্বাস কিন্তু স্বাভাবিকভাবে নিতে হবে। আর হ্যাঁ, যাদের হাইট শর্ট তারা কিন্তু এই ব্যায়ামটি করে খুব সহজেই লম্বা হতে পারবেন। এবং এর পাশাপাশি এই ব্যায়ামটি প্রতিনিয়ত করলে কিন্তু টনসিলের প্রচুর পরিমাণে রক্ত চলাচল বৃদ্ধি পায়, ফলে টনসিলের সমস্যা থাকলে কিন্তু অনেকটাই দূর হয়, এবং ঘন ঘন ঠান্ডা লাগা থেকেও কিন্তু অনেকটাই রেহাই মেলে। এই ব্যায়ামটি প্রতিদিন 10 থেকে 20 সেকেন্ড করে 2 সেট করে করার চেষ্টা করবে। চলে আসি দ্বিতীয় আসন, উষ্ট্রাসনে। এই পর্যায়ে হাঁটুতে ভর করে, 2 হাঁটুতে ভর করে দাঁড়াতে হবে। ঠিক এমন করে 2 হাঁটুতে ভর করে আমাদের পুরো বডির অংশটাকে পেছন দিকে ব্যান্ড করতে হবে, আর 2 হাতকে আমাদের গোড়ালির সঙ্গে টাচ করতে হবে। শুরু করি। এই অবস্থায় ধনুকের মতো করে থাকতে হবে। উষ্ট্রাসন করবার সময় কিন্তু অবশ্যই শ্বাস প্রশ্বাস স্বাভাবিক অবস্থায় রাখুন, এবং মিনিমাম 10 থেকে 15 সেকেন্ড কিন্তু এই অবস্থায় থাকবার চেষ্টা করবেন। এর পাশাপাশি 2 থেকে 3 সেট কিন্তু অবশ্যই করবেন। এবং যারা বেসিক্যালি কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, এই ব্যায়ামটি করলে কিন্তু বিশেষ উপকার মিলবে। এর পাশাপাশি হার্ট এবং ফুসফুসের কর্মক্ষমতাও কিন্তু বৃদ্ধি করে, এবং শরীরে ঠান্ডা গরম লাগারও কিন্তু সহ্য শক্তি বাড়ায় এই উষ্ট্রাসন। এই অবস্থায় ধীরে ধীরে উঠতে হবে, কোনো রকমভাবে কিন্তু হঠকারিতার বশে উঠতে গেলে টান পড়তে পারে। ধীরে ধীরে উঠে আবার ঠিক বজ্রাসনে বসতে হবে। চলে আসি পরবর্তী আসন, ভুজঙ্গ আসন। আচ্ছা, ভুজঙ্গ আসন করার জন্য আমাকে প্রথমে ফ্লোরে শুয়ে পড়তে হবে, যে পর্যায়ে আমার বুকের সাথে মাটিতে টাচ করবে। ঠিক এইভাবে 2 হাতে ভর দিয়ে বডিটাকে সামনের দিকে তুলে ধরতে হবে। এই আসনটি নিয়মিত করলে হজম শক্তি বৃদ্ধি করে, আমাদের লিভারকে ভালো রাখে। এছাড়াও ব্যাক পেইন ও স্পন্ডিলাইসিস জাতীয় রোগও হতে পারে না। এছাড়াও টনসিলাইটিস থেকে মুক্তির জন্য এবং যারা ঘন ঘন ঠান্ডায় ভোগেন তাদের জন্য খুবই উপকারী এই ব্যায়াম। মিনিমাম 10 থেকে 15 সেকেন্ড এই অবস্থায় থেকে 2 থেকে 3 সেট করবার কিন্তু অবশ্যই চেষ্টা করবে। পা দুটো নামিয়ে বডিটাকে আস্তে আস্তে করে তুলতে হবে হাতে ভর দিয়ে। আর যদি কোনোভাবে পিঠে টান পড়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এইভাবে পিঠটাকে স্ট্রেচ করে নিতে পারেন। এইভাবে নিঃশ্বাস নিয়ে সামনের দিকে ঝুঁকে পড়ব, আর ঠিক এইভাবে বডিটাকে স্ট্রেচ করব। এটি করলে আমাদের পিঠটা অনেকটা রিল্যাক্স পাবে, কারণ এই ব্যায়ামটি করার সময় পিঠে টান পড়তে পারে, তাই সেক্ষেত্রে আমাদের রিল্যাক্স দেওয়াটা খুবই জরুরি। এবার চলে আসি পরবর্তী আসন, সর্বাঙ্গাসনে। এই আসনের ক্ষেত্রেও আমাকে আবারও শুতে হবে। এইভাবে শোয়া থেকে আমাদের পা দুটোকে ওপর দিকে তুলতে হবে, অর্থাৎ ঠিক এইভাবে। এটা যতটা সম্ভব হবে পাটাকে স্ট্রেট করতে লাগবে। সর্বাঙ্গাসন করার সময় কিন্তু অবশ্যই শ্বাস প্রশ্বাস স্বাভাবিক অবস্থায় রাখুন। এছাড়াও 10 থেকে 15 সেকেন্ড এই অবস্থায় থেকে 3 থেকে 4 সেট করবার চেষ্টা করুন। আর হ্যাঁ, এই আসনটির কিন্তু অনেক ধরনের উপকারিতা রয়েছে, যেমন যৌবনতাকে দীর্ঘদিন ধরে রাখতে সাহায্য করে। এর পাশাপাশি শরীরের থাইরয়েড, প্যারাথাইরয়েড, এছাড়াও টনসিলের প্রভৃতিতে প্রচুর রক্ত চলাচল হয়ে সুস্থ ও সতেজ রাখতেও সাহায্য করে। চলে এসে পরবর্তী আসন, মৎস্যাসনে। আচ্ছা, মৎস্যাসন করতে গেলে প্রথমে আমাকে পদ্মাসনে বসতে হবে। চলো দেখি।
পদ্মাসনে বসতে গেলে প্রথমে বাঁ পাটাকে এইভাবে ডান পায়ের উপর ফোল্ড করতে হবে, ঠিক সেইভাবে ডান পাকে বাঁ পায়ের উপর ফোল্ড করে রাখতে হবে। এই অবস্থায় আমাকে শুয়ে পড়তে হবে এবং আমার বুকটা উপর দিকে থাকবে, অর্থাৎ ঠিক এইভাবে। এই ব্যায়ামটি নিয়মিত করলে হাঁপানি, সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস ও টনসিলের মতো সমস্যা থাকলে বিশেষভাবে উপকৃত হবে। আর এর পাশাপাশি মৎস্যাসন করবার সময় কিন্তু অবশ্যই শ্বাস প্রশ্বাস স্বাভাবিক অবস্থায় রাখুন এবং 10 থেকে 15 সেকেন্ড এই অবস্থায় থেকে 2 থেকে 3 সেট করবার কিন্তু অবশ্যই চেষ্টা করুন। হ্যাঁ, এই মৎস্যাসন থেকে উঠবার সময় কিন্তু অবশ্যই আপনাদের পা পদ্মাসন থেকে প্রথমে আস্তে আস্তে সরিয়ে নিতে হবে। তো প্রথমে যদি না পা সরিয়ে নে, এবার আস্তে আস্তে উঠবার চেষ্টা কর। তো দেখতে পাচ্ছেন মোটামুটি সমস্ত কিছু আমরা আমাদের মতো করে বোঝাবার চেষ্টা করছি আপনাদেরকে। এর বাইরেও কিন্তু অনেক কিছু আপনাদের জানবার থাকতে পারে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। চলে আসি পরবর্তী আসন হলাসনে। হলাসন করতে গেলেও ঠিক সর্বাঙ্গসনের মতনই শুতে হবে, অর্থাৎ পা দুটো আগে সামনের দিকে বিছিয়ে আমরা পুরো ফ্লোরে শুয়ে পড়ব। এই অবস্থায় পা দুটোকে স্ট্রেট করে ওপর দিকে তুলতে হবে, ঠিক এইভাবে। আর ঠিক পরবর্তী স্টেপ এইভাবে পা দুটোকে সম্পূর্ণ বেন্ড করে সামনের দিকে নিতে হবে। হাত দুটোর এই পর্যায়ে ঠিক পাশেই থাকবে। প্রথমবারের জন্য যারা হলাসন করছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের পা হয়তো মাটিতে ঠিকঠাকভাবে নাও পৌঁছাতে পারে, এছাড়া হয়তো পা আপনাদের ভাঁজও হয়ে যেতে পারে কিংবা পা স্ট্রেটও নাও হতে পারে। তাই জোর করে কিন্তু করবার অবশ্যই চেষ্টা করবেন না, প্রতিদিনই অল্প অল্প করে করবার চেষ্টা করুন। 10 থেকে 15 সেকেন্ড কিন্তু এইভাবে থেকে 2 থেকে 3 সেট কিন্তু করবার অবশ্যই চেষ্টা করুন। এছাড়া হলাসন কিন্তু নিয়মিত করলে ডায়াবেটিস, বাত, সায়াটিকা, এছাড়াও স্ত্রী রোগ কিন্তু হতে পারে না। এছাড়াও পেটের মেদ কিন্তু অনেকটাই কমে আসে এবং টনসিলের সমস্যা যাদের থাকে তাদের কিন্তু টনসিলের সমস্যা অনেকটাই দূর হয়ে যায়। আবারও বলছি, প্রত্যেকটি ব্যায়াম করার সময় কিন্তু প্রচণ্ড ধীরে ধীরে আস্তে আস্তে করতে হবে। হঠাৎ করে যদি আমি পা বা হাত যে কোনো বডি পয়সা যদি হঠাৎ করি, যে কোনো অংশে আমাদের টান পড়তে পারে। তাই অবশ্যই ধীরে সুস্থে করতে হবে। আর যেটা বডিতে আসবে না সেই ক্ষেত্রে আমাদের খুবই ধীরে সুস্থে করতে হবে বা সেটাকে ছেড়ে দিতে হবে। প্রতিদিন একটু একটু করে করতে হবে। তো এই ছিল আজকে আমাদের মোটামুটি 6টা আসন, যে 6টা আসন ঋতুপর্ণা করে দেখালো, সেই 6টি আসন কিন্তু ঘরে নিয়মিত প্রতিদিন করতে থাকুন। আর অবশ্যই কোনো ব্যায়াম কিন্তু কেউ জোর করে করবার চেষ্টা করবেন না, এর ফলে কিন্তু হিতের বিপরীত হতে পারে। অবশ্যই কিন্তু যে কোনো ব্যায়াম করবার আগে কিন্তু স্ট্রেচ করে নিন, অর্থাৎ কিছুটা সময় হেঁটে নিন, কিছুটা সময় দৌড়ে নিন বা একটু হালকা পাতলা স্কিপিং করে নিলেন বা রানিং করে নিলেন, তারপরে কিন্তু এই সমস্ত ব্যায়াম করবার চেষ্টা করবেন। আদারওয়াইজ কিন্তু যে কোনো সময় কিন্তু আমাদের মাংসপেশিতে টান লাগতে পারে। আর হ্যাঁ, যেই 6টা ব্যায়াম দেখিয়েছে অবশ্যই কিন্তু ঘরে করবার চেষ্টা করবেন। 10 থেকে 15 সেকেন্ড প্রতিটা ব্যায়ামই হোল্ড করবার চেষ্টা করবেন। 2 থেকে 3 সেট কিন্তু অবশ্যই করার চেষ্টা করবেন। অবশ্যই আমরা এই যে সমস্ত ব্যায়ামগুলো দেখিয়েছি, এই ব্যায়ামগুলো করলে কিন্তু শুধুমাত্র ঠান্ডা থেকে বা ঠান্ডা, সর্দি বা কাশি থেকে বা টনসিল থেকে দূরে থাকাই না, এই ব্যায়ামগুলো করবার কিন্তু আরও অনেক উপকারিতাও রয়েছে। তার সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা চেক করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক গ্রুপ বা ফেসবুক পেজেও কিন্তু আমরা আরও ডিটেলসে লিখে দেবো এই ব্যায়ামগুলোতে কোনটার কোন উপকারিতা রয়েছে, আরও ডিটেলসে কিন্তু আমরা বলে দেবো। তো কেমন লাগলো আমাদের এই আজকের ভিডিও? অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে। লাইক করতে কিন্তু প্লিজ ভুলো না, কারণ এই করোনা মহামারীর সময় কিন্তু আমরা তোমাদের জন্য ভিডিও তৈরি করছি। এবং অবশ্যই ভিডিও ভালো লাগলে তোমরা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের মতামত, তোমরা কোন ব্যায়ামগুলো করতে পারছো, কোন ব্যায়ামগুলো করতে তোমাদের স্বাভাবিক লাগছে। আর পাশাপাশি অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করে দিও। প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই ব্যায়ামগুলো করা দরকার বা জানা দরকার, কারণ এই ব্যায়ামগুলো করলে কিন্তু মানে আমাদের নিজেদের সুস্থতা কিন্তু আমাদেরই হাতে। তো অবশ্যই ব্যায়ামগুলো করুন, ঘরে করতে পারেন বা বাড়ির ছাদে করতে পারেন বা বাড়ির উঠোনে করতে পারেন অবশ্যই। আর হ্যাঁ, চলো তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ভিন্ন কোনো কন্টেন্টের সাথে ভিডিও আসছে। তো অবশ্যই দেখতে থাকো আমাদের চ্যানেল, আর অবশ্যই চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনে প্রেস করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। বাই, টাটা। টিল দেন, টেক কেয়ার, টাটা।